प्रभु আমার শাসন
কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দ সবাকার শ্রীচরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই অনাদিরাদি গোবিন্দ সর্বকালের পরম কারণ প্রাণ গোবিন্দ সহ শ্রীমতী রাধারানীর শ্রীচরণ। প্রণাম জানাই যারা রাধারানীর সময় বিষয় লীলা আস্বাদন করে এখনো বসে আছে। আজকে আমরা যে লীলা আস্বাদন করবো সেই লীলার নাম হচ্ছে কুঞ্জভঙ্গ। অনেকে মনে করেন কুঞ্জভঙ্গ লীলাটা মনে হয় বড় আনন্দের। কুঞ্জভঙ্গ লীলাটা ধামাই দিয়ে আনন্দ করে এই লীলাটা শেষ করতে পারবে, কিন্তু যদি যারা লীলা বুঝে, যারা কীর্তনের ভেতরে প্রবেশ করছে, অভিশাপ থেকেও এই লীলার মতো দুঃখের লীলা হতে পারে না। যারা মরমী ভক্ত তারা বুঝতে পারে। মহাপ্রভু আজকে গোবিন্দকে রাধারানী এত কষ্ট করি সারাটা রজনী কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে তিনি গোবিন্দ চরণে লাভ করেছেন। আর সেই গোবিন্দ যখন রাধারানীকে ছেড়ে চলে যাবে, রাধারানী সেই বিরহে কাঁদছে। আর এই লীলাকে আমাদের সিলেটে আলমপুর জেলায় কেবল আমাদের এদিকেই ধামাইল দিয়ে কীর্তন করে সবাই আনন্দের সহিত এই লীলাটা শেষ করে। কিন্তু এই লীলাটা তো আনন্দের নয়, এই লীলাটা হচ্ছে খুবই প্রেমের লীলা। রাধারানী কত কষ্ট করে গোবিন্দ চরণ পেয়েছে, আর সেই গোবিন্দ যখন চলে যাবে রাধারানীর মনে কতটা কষ্ট পাবে। যারা মাধুর্য রসের ভক্ত কেবল তারা বুঝতে পারে। বৃন্দাবনী পঞ্চরসের প্রেম, পঞ্চরসের মধ্যে পঞ্চটা ভজন আছে, যেমন শান্ত হাস্য সত্য বাৎসল্য মাধুর্য। সকল ভক্তির মধ্যে শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে মাধুর্য রস। এই মাধুর্য রসের মধ্যে কোনো কামনা নেই। রাধারানী গোবিন্দ চরণে একটি কামনা করতো, যেন প্রভু আমার এই জগতের সবাই কলঙ্কিনী বলে, কিন্তু প্রভু গো তুমি কোনোদিন আমায় কলঙ্কিনী বলো। সবাই আমায় যদি কলঙ্কিনী বলে আমি সেটা সইতে পারবো, কিন্তু যদি তুমি আমায় কলঙ্কিনী বলো তাহলে আমি সেই কষ্ট সইতে পারবো। কারণ প্রভু এই জগতের সবাই জানে আমি তোমায় ভালোবেসে কলঙ্কিত হয়েছি, কিন্তু আমি রাধারানীকে জানি আমি তুমি জানো আমার কিছু, তুমি জানা আমার এই অন্তরে মনে আর কোনো কিছু নেই। তুমি হচ্ছে আমার শরীরের সকলে মনে প্রাণের সব কিছু। প্রভু এই জগতের সবাই যদি আমায় কলঙ্কিনী বলে তুমি কখনো আমায় কলঙ্কিনী বলো। প্রভু আমি সবে সইতে পারবো, কিন্তু তুমি যদি আমায় কলঙ্কিনী বলো আমি সেই কথা সই। রাধারানী জন্মে জন্মে গোবিন্দ চরণ ভালোবেসেছে, আর জন্মে জন্মে কষ্ট পেয়েছে। যখন রাধারানী সত্যযুগী ছিলেন লক্ষ্মী দেবী, সেই লক্ষ্মী দেবী ওই আয়ান ছিল সুতপা ঋষি, আর সেদিন ওই সুতপা ঋষি নারায়ণের তপস্যা করে সেদিন ভগবানকে বলেছিল, প্রভু তোমার কাছে আমি বর চাই যেন তোমার লক্ষ্মী দেবীকে নিজের স্ত্রী রূপে পেতে পারি। নারায়ণ বলেছিলেন, অরে পাপিষ্ঠ, মাতৃ সমতুল্য লক্ষ্মীকে নিজের স্ত্রী রূপে চাস, তবে তোর এই মনোবাসনা এ যুগে নয়, তোর এই মনোবাসনা পূর্ণ হবে আগত যুগে। যখন আমার রাধারানী আমার লক্ষ্মী দেবী রাধা হয়ে যাবে, তুই আরাম হয়ে জন্ম নেবে, তখন তুই আমার লক্ষ্মী দেবীকে তুই নিজের স্ত্রী রূপে পাবি। রাধারানী সারাটি রজনী সখীদেরকে সঙ্গে নিয়ে শুধু এই কথা বলেছে, সখী গোবিন্দকে ভালোবেসে আমি কোনোদিন সুখী হব। এই জগতে যারা গোবিন্দকে ভালোবাসে এই জগতে কেউ সুখী হতে পারে। এই জগতে যারা গোবিন্দকে ভালোবাসে তারা সর্বদা কষ্ট ভোগ করে। কেন? ভগবান বলছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ।
যদিও কবি না চলে আমার পাশ, আমি করি তার সমূলে বিনাশ। আর তবু যদি না চলে আমার পাশ, আমি হই ভক্তের দাস। এই জগতে যদি কোনো ভক্ত আমার চরণের আশা করি, ভগবান নিজের স্বয়ং আগে পরীক্ষা করে নেন। তাই রাধারানী আজ যখন কুঞ্জবনে প্রবেশ করলেন, আজ গোবিন্দ নিজ হাতে আজ রাধারানীকে ডেকে ডেকে বলছে, আর রাধারানীর চরণ ধৌত করছে। বলে রাই আমি মরি মরি যাই। রাধে গো কহনা কেমনে কেমনে, রাধে গো কহনা কেমনে, তুমি কহনা কেমনে কেমনে এলে ও রাধে গো কহনা কেমনে এলে। রাধে গো তুমি কুলবধূ হইয়া হইয়া আমার লাগিয়া, ও রাধে গো কুলবধূ হইয়া আমারও লাগিয়া। রাধে গো কতই না যাতনা, রাধে গো রাধে তুমি কতই না যাতনা, তুমি কতই না যাতনা পাইলে গো রাধে, কতই না যাতনা পেলে। হো তুমি কতই না যাতনা পেলে গো রাধে, কতই না যাতনা যাতনা পেলে। ও তুমি কতই না যাতনা পেলে গো রাধে, তুমি কতই না যাতনা পেলে। হো তুমি কতই না যাতনা পেলে গো রাধে, কতই না যাতনা যাতনা পেলে। তুমি কতই না যাতনা পেলে গো রাধে, কতই না যাতনা যাতনা পেলে। আজ গোবিন্দ জিজ্ঞেস করছেন, রাধে তুমি একজন কুলবধূ হয়ে আমায় ভালোবাসে তুমি কতই না যাতনা পেয়েছ। তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আজ যমুনা থেকে জল এনে আজ রাধারানীর চরণ ধৌত করছে। রাধারানী কুঞ্জবনে প্রবেশ করেছে গোবিন্দ চরণ সেবা করার জন্য, কিন্তু আজ গোবিন্দ রাধারানীর চরণ সেবা করছে। যমুনার হরি আনিয়া শ্রী হরি, রে যমুনার বাড়ি ওরে আনিয়া আনিয়া শ্রীহরি। রাধার আজি ভালো রাধার ওই আজি
মুছে গাবো রাধা নিজ ভাষা মুছে মুছে আমি জমা শ্যামু কাগরদা নিজ বর্ষা মুছে জীবন হাতে তুলিয়া লইল বনমালা হাতে তুলিয়া তুলিয়া লইল রায়ের গলে দিতে দিতে গেল আজি রায়ের গলে গলে দিতে গেল ওরাইয়া রাইয়ের গলে দিতে দিতে গেল রাইয়ের গলে গলে দিতে গেল আজি জ্ঞান হারা হইয়া গোবিন্দ বিমূঢ় হইয়া আজ জ্ঞান হারা হইয়া গোবিন্দ বিমূঢ় হইয়া আজি রায়ের চরণে পড়িয়ে দিল গো আজি রায়ের চরণে পড়িয়ে পড়িয়ে দিল ওরাইয়ার চরণে পড়াইয়া দিল গোবিন্দ রাইয়ের চরণে পড়াইয়া দিল আমায় দয়া করো রাধে তুমি দয়া করো গো আমায় দয়া করো রাধে তুমি দয়া করো আমায় দয়া করো রাধে তুমি দয়া করো তুমি দয়া করো রাধে আমায় দয়া করো তুমি জনমে জনমে দয়া করো দি আমায় দয়া করো রাধে তুমি দয়া করো ওই আমি যে বহু জনমে গুরু গয়া রাধে দয়া করো রাধে আমারে দয়া করো আজ গোবিন্দ রাধারানীর চরণে ফুল দি আজ রাধারানীকে রেখে বলছি রাধে তুমি জানো না ও রাধে গো রাধে তুমি প্রেমের সিন্ধনা ও তুমি জানো না ও রাধে গো, তুমি আমার প্রেমের সাধনা সাধে
রাধে তুমি আমার প্রেমের গুরু রাধে গো আমার মনোবাঞ্ছা রাধে গো তুমি আমার প্রেমের গুরু রাধে আমার মনোবাঞ্ছা কল্পতরু রাধে গো তুমি আমার প্রেমের গুরু রাধে গো আমার মনোবাঞ্ছা কল্পতরু রাধে গো রাধে রাধে গো তুমি আমার প্রেমের গুরু রাধে আমার মনোবাঞ্ছা কল্পতরু রাধে আমি তোমার চরণের দাস আশাইলাম গো রাধে গো আমি তোমার চরণের দাস হইলাম রাধে গো রাধে গো আমি চরণের দাস দাসী হইলাম গো রাধে গো রাধে গো আমি তোমার চরণের দাস রাধে তোমার চরণ আমায় করুণা গো তোমার চরণ ছাড়া আমায় করোনা রাধে চরণ ছাড়া আমায় করুণা শুধু জানিবে নাই প্রতি জনমে জানি চরণ ছড়া তুমি করুণা গো রাধে তোমার চরণ বড় ভালোবাসব তোমার চরণ ছাড়া আমায় করুণা গো আমি ভালোবাসি প্রতি জনমে জানি
প্রতি জন্মে জন্মে চরণ আমায় করোনা তোমার চরণ বড় ভালোবাসি গো। তোমার চরণ আমায় করোনা গো। তোমার চরণ বলো আমি ভালোবাসি গো। চরণ আমায় করোনা ও তোমার চরণ ভালোবাসি গো। চরণ চরণ আমার করোনা আজ গোবিন্দ রাধারানীর চরণে ফুল নিবেদন করি। আজ ডেকে বলছেন রাধে, আমি জগতি গুরু আজ তোমার চরণে দাস করতে বলছি রাধে, তুমি হচ্ছে আমার প্রেমের গুরু, আর তোমার হাতে শুরু হবে এই বিশ্বের প্রেম শুরু। বলো রাধে, আজ তোমার সকল উত্তরের কথা জানাই করে আজ গোবিন্দকে রাধারানী বলছে, প্রভু ওরে কি আর বলিব আমি তোরে, কি আর বলিব বলিব তোরে। ঘরে কি আর বলিব তোরে আমি
তোমার সঙ্গ লইয়া আমি ভাই বন্ধু সারিয়া আমি কলঙ্কে হইয়া ঘুরি ঘুরে ঘুরে বন্ধুরে কলঙ্কে হইয়া ঘুরি নগরে আমি কলঙ্কি হইয়া ঘুরি না নগরে রে আমি কলঙ্কি হইয়া ঘুরি নগরে প্রভু তোমায় ভালোবেসে আমি এই জগতে কৃষ্ণ কলঙ্কি হয়েছি প্রভু গো, আমার তো তখন কষ্ট লাগে যখন সবাই মিলে আমায় কৃষ্ণ কলঙ্কি প্রভু তোমার দয়ালে আমি তো কোনো কলঙ্ক নেই আমায় যদি শুধু রাধা কলঙ্কিনী বলে ডাকলো আমার তাতে কোনো দুঃখ ছিল না, কিন্তু আমার কষ্ট হয় যখন তারা কৃষ্ণ কলঙ্কিনী প্রভু মনে হয় কি জানো কামনা করি আমি সাগরে মরিব আমি কামনা করিয়া সাগরে ভরিব রহিব কদম্ব বলে বন্ধুরে আমি মিঠাবো মনের সাদা আমি মিটাইব মনের সদা মিটাইব মনের সদা প্রভু, কামনা করি ওই যমুনার জলে নিজের প্রাণ বিসর্জন করি আমি মরিয়া হইব হইব শ্রীরামের অনন্ত। আমি মরিয়া হইবা শ্রীরামের আমি তোমারে বানাইব বানাইব রাধারে। তোমারে বানাইব রাধা। আমি তোমার প্রভু, আমি একবার যখন জন্ম নিব তখন আমি কৃষ্ণ হয়ে তোমাকে রাধারানী বানাবো, তখন আমি কৃষ্ণ হয়ে তোমার সাথে প্রীতি করব প্রীতি করিয়া আমি চলিয়া যাইব দূরে প্রীতি করিয়া আমি সারিয়া সারিয়া যাইব আমি রহিব কদম্ব কদম্ব তলে অবচরে রহিব কদম্ব তলে আমি রহিব কদম্ব কদম্ব তলে ওই আমি রহিব